আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বিআরএফের একটা প্রজেক্টের ড্রয়িং। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা দিয়ে আমরা কাজ করি নর্মালি প্রজেক্টে, বা কেমনে এটা দিয়ে কাজ করলে আমাদের জন্য সুবিধা হয়। তো ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে, আপনার ড্রয়িংটা ধরা শিখতে হবে আপনাকে। আপনি যদি ড্রয়িংটা ঠিকমতো না ধরতে পারেন তাহলে আপনি কাজও করতে পারবেন না। এবার আপনি যদি কাজ ভালোও পারেন কিন্তু আপনি যদি ড্রয়িং না বুঝেন তাহলে আপনি একটা প্রজেক্ট যে আপনার পক্ষে উঠানো সম্ভব না। বেসিক্যালি এটা টেকনিশিয়ানদের জন্য আমার এই ভিডিওটা, যাতে আপনারা দেখে সহজে বুঝতে পারেন। এখানে এই যে মেশিনগুলো আছে, এটা হচ্ছে আমাদের আউটডোর, এগুলো হচ্ছে আমাদের ইনডোর। এগুলো হচ্ছে 4-ওয়ে ক্যাসেট টাইপ ইনডোর, আর এটা হচ্ছে আমাদের ইনডোর। এটা হচ্ছে 1-ওয়ে ক্যাসেট টাইপ, 1-ওয়ে ইনডোর আর কি। এটা হচ্ছে 1-ওয়ে ইনডোর। আর এই যে সবুজ দাগের যে এগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের কভার ফাইভ। এগুলো হচ্ছে আমাদের কভার ফাইভ, ঠিক আছে। আর এই যে ওয়াই দেওয়া আছে না, এগুলো হচ্ছে আমাদের ব্রাঞ্চ। আমরা ওয়াই ব্রাঞ্চ বলি, কেউ রেফিনেট বলে, আবার কেউ ওয়াই ব্রাঞ্চ বলে, ঠিক আছে, যেটা বলে আর কি। তো সমস্যা নাই। এইগুলো হচ্ছে আমাদের নর্মালি আপনার একটা লাইন থেকে আরেকটা লাইন বাহির করার জন্য, অর্থাৎ একটা থেকে দুইটা লাইন বাহির হয়। একটা লাইন থেকে আরেকটা লাইন বাইর হয়, যাতে সোজা পাইপ থেকে একটা কানেকশন বাইর করতে হবে আমাকে, তখন আমরা এটা ইউজ করি। এটাকে আমরা টিউ বলি, কেউ ওয়াই ব্রাঞ্চ বলে, কেউ রেফিনেট বলে, ঠিক আছে। তো এই রেফিনেটগুলোর থেকে আমরা আমগো 5-এর মধ্যে বারবার প্রত্যেকটা মেশিনের জন্য আমরা একটা একটা করে কানেকশন নেব। তো আমাদের আউটডোর হচ্ছে একটা এই প্রজেক্টে, এখানে আমাদের আউটডোর হবে একটা। এটা হচ্ছে আমাদের আউটডোর। এই একটা আউটডোর থেকে আমরা এখানে আছে 9টা ইনডোর আছে আমাদের। যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝবেন। এখানে ইনডোর আছে 9টা। এই যে একটা, যে একটা, 2টা, 3টা, 4টা, 5, 6, 7, 8, 9টা। এই 9টার মধ্যে এই দুটো হচ্ছে আমাদের 1-ওয়ে। এগুলা এক পাশ দিয়ে বাতাস বের হয়, যার কারণে আমরা এগুলোর 1-ওয়ে বলি। আর এগুলো হচ্ছে 4-ওয়ে, মানে 4-ওয়ে অর্থাৎ 4 রাস্তা। আমরা এগুলো 4টা রাস্তা দিয়ে বাতাস বের হয়, যার কারণে এগুলোর আমরা 4-ওয়ে মেশিন বলি। আর এখানে যে সবুজ আকৃতির যে 5টা আছে, মানে সবুজ আকৃতির যে রেখাটা আছে, এটা হচ্ছে আমাদের কভার ফাইভ। এটা হচ্ছে আমাদের কভার ফাইভ। এই যে এটা হচ্ছে আমাদের কভার ফাইভ। এটা দিয়ে আমাদের গ্যাস যায়। এখানে 2টা কভার ফাইভ আছে, একটা হচ্ছে সাকশন, একটা হচ্ছে ডিসচার্জ, ঠিক আছে। আর নর্মালি এই যে এগুলো হচ্ছে আমাদের ওয়াই ব্রাঞ্চ, আমরা রেফিনেট বলি, ওয়াই ব্রাঞ্চ বলি, এই যে এগুলা, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাবো। ফার্স্ট অফ অল আপনি ড্রয়িংটা ধরতে হবে, আপনারা বুঝতে হবে যে ড্রয়িংটা কীভাবে আছে, আমার বিল্ডিংটা কোন পজিশনে আছে। তো আপনাকে এই ক্ষেত্রে সিঁড়ি খেয়াল করতে হবে। এখানে খেয়াল করেন, এই যে ড্রয়িংটা, এই যে বিল্ডিংয়ের লেআউটটা, এটার মধ্যে সিঁড়ি কোন জায়গায় আছে দেখেন তো। এই যে এটা হচ্ছে সিঁড়ি, এখানে একটা লিফটও ছিল। তো আমরা সিঁড়ি থেকে ওইটা, তারপরে আমাদের প্রজেক্টে যাওয়া লাগতো। তখন আপনার সেইটা অনুযায়ী আপনার ড্রয়িংটা ঘুরে ধরবেন। আর এই বিল্ডিংটা আছে আপনার এলজিভে এলাকার। আপনি এটা নর্মালি আপনার এখানের জন্য অসুবিধা হবে না। এবং অন্যান্য বিল্ডিংয়ের ক্ষেত্রে যখন আপনি সিঁড়ি, লিফট, মানে যে অনেক বিল্ডিংয়ে 2 জায়গায় সিঁড়ি থাকে, আপনি 2 জায়গায় সিঁড়ি মিলাবেন এবং আপনি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম পাওয়া যাবেন। যদি আপনার ড্রয়িংয়ের মধ্যে ওয়েস্ট ইস্ট দেওয়া থাকে তাহলে আপনি ওইগুলো মিলিয়ে নেবেন, সমস্যা নেই। নর্মালি যখন আপনি মানে একটা প্রজেক্টে যাবেন প্র্যাকটিক্যালি, তখন আপনার নর্মাল একদম ফার্স্ট অফ অল আপনি যদি সবচাইতে বেশি সহজ হয় তখন আপনি সিঁড়িটা মিলাবেন, একদম শর্টকাট আপনি মিলিয়ে ফেলতে পারবেন। আর যদি ডিফিকাল্ট হয়ে যায় তখন আপনি এই যে খেয়াল করেন, আরেকটা সিস্টেম আছে। এই যে এখানে দেখেন রুমগুলো খেয়াল করবেন, কোন রুমটা কিসের। এই যে এগুলো টয়লেট, এইগুলো হচ্ছে টয়লেট। এখানে একটা টয়লেট, এখানে 2টা টয়লেট, আর এইখানে হচ্ছে আপনার বেসিন। এই রুমগুলো খেয়াল করবেন আপনারা। রুমগুলো খেয়াল করে আপনার ড্রয়িংটা অনুযায়ী ধরবেন, এবং আপনি যেদিকে আপনার ড্রয়িংটা ফিরবে আপনি ওই দিকে ঠিক তাকাবেন, ঠিক আছে। ওই দিকে তাকাই আপনি ড্রয়িংটা হিসাব করবেন। পরে আপনি এখান থেকে আপনার কোন দিকে আপনার কাজ হবে, কোন দিক থেকে কোন দিকে 5 গেছে এবং কোন রেফারেন্স মেশিন আছে, আপনি ওইটা বাহির করবেন। ফার্স্ট অফ অল আপনার যখন আমরা নর্মালি কাজ করি, তখন যদি আমরা কাজ শুরু করার আগে আমরা খেয়াল করি যে আমাদের প্রজেক্টের যে ট্রে, অর্থাৎ এই 5গুলো যে যাবে, এই 5গুলোর জন্য আমরা ট্রে করে হ্যাঙ্গিং করি আর কি, যেটা আমরা মার্ক করা লাগে। তো মার্ক করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ড্রয়িং বুঝতে হবে। ড্রয়িং না বুঝলে আপনি মার্ক করতে পারবেন না। এবং মার্ক করতে হবে আপনার এমনভাবে মার্ক করতে হবে যাতে কাজটা আপনার সুন্দর হয়, অনেক মানে কোয়ালিটিফুল কাজ হয়, একদম ক্লিয়ার কাট, যাতে দেখতে সুন্দর দেখা যায়, ওই হিসাবে আপনার মার্ক করতে হবে। তো আপনি এই যে 5গুলো আছে এগুলো দেখবেন। এই যে নীল আকারে যে কালো যে এটা আছে, এই যে এগুলো হচ্ছে ওয়াল, এগুলো হচ্ছে বিল্ডিংয়ের পার্টিশন বা ভেড়া বলে আর কি, যেটা বলে এটা।
তারপরে আপনি এগুলো খেয়াল করবেন, এগুলো খেয়াল করে এগুলো দেখেন পাশ দিয়ে আপনার 5 গেছে। আপনি অবশ্যই আপনার যতটুক রাখা যায়, যেহেতু ওরা রেফারেন্স দেয় নাই যে এখান থেকে ওয়াল থেকে আপনার 5-এর ট্রে কতটুক যাবে। যদি এখানে প্রজেক্ট ইঞ্জিনিয়ার থাকে তাহলে ওরা জিজ্ঞেস করে নেবেন, আর যদি না থাকে তাহলে আপনার নিজের যে একটাই আছে ওটা খেয়াল করবেন যে যতটুকু রাখলে, অর্থাৎ আপনি ড্রিল করতে পারবেন, তারপরে আপনার সাপোর্টিংয়ের কাজ করতে পারবেন, যতটুকু রাখলে অতটুকু স্পেস সাইডে আপনি দিয়ে দেন, বা যতটুকু রাখলে আপনার সুন্দর মনে হয় যে আপনি কাজ করছেন ওই হিসাবে আপনার কোয়ালিটিফুল মনে হয়, যতটুকু রাখলে আপনি ততটুকু রাখবেন 5টা। তারপর আপনি মার্কিং করবেন ওইভাবে। ঠিক সেমভাবে আপনার ইনডোর যে হ্যাঙ্গিং করবেন, ইনডোর হ্যাঙ্গিং ক্ষেত্রেও আপনার রেফারেন্স দেওয়া থাকে। এই যে ফার্স্ট অফ অল এখানে দেখেন, এই যে রেফারেন্স, এই যে দেখেন এটা হচ্ছে বিল্ডিংয়ের একটা ওয়াল পার্টিশন, এইটা হচ্ছে বিল্ডিংয়ের একটা পার্টিশন, 4 কোণা আছে, এটা হচ্ছে বিল্ডিংয়ের একটা কলাম যেটা বিল্ডিংয়ের মাঝখানে থাকে, আর এটা হচ্ছে একটা বিল্ডিংয়ের কলাম। আপনাকে দেখানো হয়েছে যে এই বিল্ডিংয়ের যে কলামটা আছে এই কলামটার মিডল থেকে এইদিকে আপনাকে 7 ফিট 6 ইঞ্চি যেতে হবে, যে ফিট এবং ইঞ্চি যে একটা আছে, আমরা যেটা মনে করি 7-এর উপর একটা দাগ থাকে মানে এটা ফিট, আর 6-এর উপর 2টা দাগ আছে মানে ওটা হচ্ছে ইঞ্চি। তো আপনারা 7 ফিট 6 ইঞ্চি, বা আপনি যদি এমএমে চিন্তা করেন তাহলে আপনাকে 2249 mm টানলে হবে, যেটা হবে আপনার এই যে কলামটা থাকবে বিল্ডিংয়ের এই কলামটার মিডল থেকে।